গাইস, আমি উপর তোমাদের সব অ্যাডভেঞ্চার ভিডিও সব বলার কিছু নেই। আর তোমরা ভিডিও আর ভিডিওর মানে থাম্বনেল আর ক্যাপশন থেকে বুঝে নিয়েছো এই যে মানে আজকে ভিডিও কিনে এসেছিল এই যে রট রাইস মানে কচ্ছপ। সো এই কচ্ছপ নিয়ে ভিডিও বানানোর কারণ হচ্ছে বিলুপ্ত প্রায় প্রাণী সম্বন্ধে কিছু একটা সামান্য অ্যাডভাইস বা কিছু মানে জ্ঞান নাকি, এটা যারা জ্ঞানভাবে নেবে জ্ঞান, আর যারা মানে এইভাবে নেবে সেটা তাদের ব্যাপার। যাই হোক, সেই আগে বলি কচ্ছপটা কী করে পেলাম। মানে কচ্ছপটা হচ্ছে আমি সকালে ঘুমিয়ে আছি, আমার বন্ধু ফোন করলো, কারণ আমি কচ্ছপ মানে মানে এরকম ছাড়ি বা কোনো দিন আগে মানে দেখছি সেরকম মানে হাত কাছে টাছে ভাবে দেখিনি। সো তাই জন্য আমাকে দিয়েছে। আর আর আমি তাড়াতাড়ি কেন নিয়েছি ওর কারণ আমি না নিলে অন্য কাউকে দিয়ে দেবে। সো আর আমি এখানে কচ্ছপটা নদীতে ছাড়বো, তার কারণ হচ্ছে বিলুপ্ত প্রাণীকে হচ্ছে বাঁচানো। সো তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভিডিও বানানোর উদ্দেশ্য। সো এইরকম যে যারা বিলুপ্ত প্রায় প্রাণী আছে, তো তোমাদের উদ্দেশ্যে তোমাদের বলছি না খেয়ে এদেরকে না মেরে মানে কাছাকাছি কোনো নদী বা জলাশয় যেতে পারে ছেড়ে দেওয়া। আর হচ্ছে একটা কথা, যারে নার্সারি বলে এই মানে মাছের ব্যবসা করো, তোমরা যদি পারো একটু এই মানে এদের প্রজনন ঘটিয়ে এদের একটু বংশ বিস্তার করো নাকি, বংশ করলে যাদের এদের সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত হয়। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সো আজকে লাইক করার কথা বলবো না। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আর হ্যাঁ, এরকম বিলুপ্ত প্রায় প্রাণীদের সাথে থাকো, মোটামুটি কেয়ার করো ভাই, এদেরকে আর মেরো না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ। 2000 years later. टाटा बाय बाय यार, चले जा देखे, चले जा चले जा चले जा टाटा। চলে গেল, চ সেও বাড়ি চলে গেল, এবার আমরা বাড়ি যাই। চ।